সুপ্রভাত বন্ধুরা, আরেকটি নতুন দিনে তোমাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি। রয়েছি ছোট নাগপুর মালভূমিতে, অর্থাৎ রাঁচিতে। তোমরা দেখছো গল্প হলো সত্যি #মাইভ্লগ এই চ্যানেলটি। দেখতে থাকো আর এভাবেই আমার সাথে থেকো। একদিকে মার্চ মাস, ইয়ার এন্ডিংয়ের সময়, অন্যদিকে ছেলেরও স্কুলের ছুটি পড়েছে। মনটা তাই উড়ু উড়ু, কিন্তু পকেটটা তো প্রায় গড়ের মাঠ। তাহলে কি উপায়? ওদিকে স্কুল খুলে গেলে তো ইঁদুর দৌড় আবার শুরু হবে, ঘুরতেও যেতে পারবো না। তাই সারা বছর ধরে কর্মব্যস্ততার এই হাঁপিয়ে ওঠা জীবনযাত্রাকে পেছনে ফেলে বাড়ির একেবারে পাশেই অত্যন্ত কম খরচে চলে গিয়েছিলাম রাঁচি বেড়াতে। বন্ধুরা, এই মালভূমি এলাকার উথাল পাথাল করা বন্ধুর গতি প্রকৃতি সাথে জলপ্রপাতের নয়নাভিরাম দৃশ্য আমার মনকে দিয়েছিল এক বিশাল মানসিক প্রশান্তি। জানো তো, অসংখ্য জলপ্রপাতের কারণে রাঁচিকে জলপ্রপাতের শহর বলা হয়। রাঁচিতে আজকে আমাদের সেকেন্ড দিন, তো আজকে যাচ্ছি ফলসগুলো দেখতে। হুড্রু, সীতা, জোনা ফলস আজকে দেখব। এখন যাচ্ছি সীতা ফলসের উদ্দেশ্যে। এই ফলসটি হলো মূলত একটি লুকানো জায়গা। চলো, চলে এসেছি, যাচ্ছি এখন সীতা ফলসে। তো এই রাস্তাটা দিয়ে সোজা চলে যেতে হবে। হালকা হালকা এখান থেকে আওয়াজ আসছে, এই আওয়াজ আসছে। আসছে না? এই এখানে দাঁড়াও দুজনে একটু। কথিত আছে, বাঙালিরা জলহাওয়া পরিবর্তন করতে গেলে পশ্চিমের দেশগুলিতে বেড়াতে যায়। তবে পশ্চিমের এই দেশগুলির মধ্যে রাঁচি হলো অন্যতম। তবে এই রাঁচি বেড়াতে আসার সঠিক সময় হলো সেপ্টেম্বরের শুরু থেকে মার্চের প্রথম। আর তোমরা যদি সুবর্ণরেখা নদীর বুকে আছড়ে পড়া জলপ্রপাতের ধারা দেখতে চাও, তাহলে অতি অবশ্যই তোমাদেরকে আসতে হবে বর্ষাকালে। বন্ধুরা, প্রকৃতির নির্মলতার স্বাদ নেওয়ার জন্য এই সীতা ফলস কিন্তু অন্যতম। আসলে রামায়ণের পৌরাণিক চরিত্র সীতা দেবীর নাম অনুসারে এই ফলসটির নামকরণ করা হয়। যত এই ফলসটার কাছাকাছি আমি যাচ্ছিলাম, নিজেকে যেন মনে হচ্ছিল আমি প্রকৃতির সাথে একেবারে একাত্ম হয়ে পড়ছি। কথায় বলে, প্রকৃতির স্পর্শ পাওয়া কিন্তু মুখের কথা না। আর প্রকৃতিও কিন্তু মনে মনে ঠিক করে রাখে যে আমাকে দেখতে গেলে আমার সাথেই তোমাকে থাকতে হবে। তাই 300টার মতো সিঁড়ি পেরিয়ে আমরা যখন ফলসের খুব কাছাকাছি পৌঁছে গেছি, তার সৌন্দর্যকে দেখানোর জন্য আমি আমার কাছের বেশ কিছু আত্মীয় স্বজনদের ভিডিও কল করি। কিন্তু দেখা গেল যে সেখানে কোনো টাওয়ারই আমরা পেলাম না। এখানে প্রকৃতি যেন নিজেই বলতে চাইছে যে ক্যামেরার লেন্স দিয়ে নয়, বরং নিজের চোখ দিয়ে আমার এই সৌন্দর্যকে অনুভব করো। আর কি করব, দুধের স্বাদ ঘোলে মেটানোর জন্য বেশ কিছু ভালো ভালো ভিডিওকে ক্যামেরাবন্দি করে নিলাম, তোমাদের সাথে ভাগ করে নেব বলে। দুজনে একটু দাঁড়া, দেখো এসে গেছি জোনহা ফলে। চলো জোনা জলপ্রপাত কেমন তোমাদের দেখিয়ে নিয়ে আসি। এই দেখো, এখন কিন্তু ইতিমধ্যে পৌঁছে গেছি মূল জলপ্রপাতটির সামনে। আমরা এরই মধ্যে 722টি সিঁড়ি পেরিয়ে অনেকটা নিচে নেমে এসেছি। এই ফলসটির মধ্যে একটা নির্মল স্পন্দন রয়েছে বন্ধুরা। এর প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই এটা মানুষের মনকে এতটা স্পর্শ করে। বন্ধুরা, এই মুহূর্তে রয়েছি রাঁচি জোনা ফলসে। তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর অপূর্ব ছিল। তবে বর্ষাকালে এলে এটা জাস্ট অসাধারণ হয়ে ওঠে। এখনই এত সুন্দর, তো বর্ষাকালে কীরকম হয় তোমরা বুঝতেই পারছো। কেউ ধাপে ধাপে নামে। পাহাড় জঙ্গলে ঘেরা আটপৌরে ছোটনাগপুরের রানী, ঝাড়খণ্ডের রাজধানী হলো এই রাঁচি। রাঁচির মেন শহর থেকে এই জোনা ফলসের দূরত্ব হলো মাত্র 40 কিলোমিটার। আসলে দেখতে গেলে এদের কিন্তু কোনো দোষ না। খোলামকুচির মতো এলোমেলো বিস্তীর্ণ টিলা আর মালভূমির এই চড়াই উতরাইয়ের প্রাকৃতিক সৌন্দর্য সাথে জলরাশির এই উদ্দামতা এদেরকে উল্লাসে আনন্দে চিৎকার করতে বাধ্য করে।
আসলে পাহাড়ের কোনো এক জায়গায় দাঁড়িয়ে সম্মুখে ঝরে পড়া ঝর্ণারাশির দিকে তাকিয়ে যখন আমার কণ্ঠস্বর আবার আমার কাছেই ফিরে আসে, তখন বোঝা যায় এই পাহাড়ের বিশালত্ব ঠিক কোথায়। চলো বন্ধুরা, এখন ডেস্টিনেশন হুন্ড্রু ফলস। জোনা ফলস থেকে সিঁড়ি বেয়ে ওপরে উঠতে গিয়ে দেখি আশেপাশের গ্রাম থেকে আসা মানুষের ছোট ছোট কুটির শিল্প। ওটা বাক্স বাক্স গয়নার বাক্স। এখানকার জঙ্গলের কাঠ দিয়েই তৈরি করা ছোট ছোট ঘর সাজানো জিনিস, যেটি অনেকক্ষণ থেকেই আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। দেখে এই অসাধারণ কারুকার্য মনকে স্পর্শ করে গেল। যেহেতু এই পুরো ট্রিপটা ছিল আমাদের বিবাহবার্ষিকী উপলক্ষে, তাই অরিন্দম আমাকে এই সুন্দর একটা জিনিস এই দাদাটির কাছ থেকে কিনে দিল। এখানকার আর একটি মনে রাখার মতো বিষয় হলো এই শাল পাতার থালাগুলি। একবার ভেবে দেখো, সারাদিন রোদের তেজে ঘুরে বেড়ানোর পর পেটে বিশাল একটা খিদে নিয়ে যখন চোখের সামনে দেখবে এরকম সতেজ কোনো পাতার থালায় তোমাকে খাবার পরিবেশন করা হচ্ছে, তখন কিন্তু তা সোনার উপর থালার থেকেও অনেক দামি হয়ে ওঠে। এই একটা সাইডে ব্যাস ব্যাস। আশেপাশের গ্রাম থেকে আসা এই মানুষগুলো কিন্তু অত্যন্ত সহজ এবং সরল। বাড়িতে অতিথি আসার পর আমরা যেমন খাবার পরিবেশন করি, সেদিনে আমরাও ছিলাম ওনাদের কাছে অতিথি স্বরূপ। বলতে বলতে এই অতিথিটিও আমাদের কাছে এসে উপস্থিত হয়েছে। চলো, অত্যন্ত স্বল্প মূল্যে খাবারটি খেয়ে তৃপ্তি পেয়ে আমরা আবার গাড়িতে উঠে পড়েছি। যাচ্ছি এখন হুন্ড্রু ফলসের দিকে। পেছনে ঘুমিয়ে পড়েছে একজন। বন্ধুরা, তোমাদের সাথে এখনো পর্যন্ত একটা কথা তো শেয়ার করাই হলো না। রাঁচি থেকে এই গাড়িটি আমরা বুক করেছিলাম সারাদিনের জন্য, আর 3টে জলপ্রপাত সাথে গেতালসুদ ড্যাম দেখাতে এই গাড়িটিকে দিতে হয়েছিল মাত্র 1500 টাকা। যাচ্ছি হুড্রুতে 745টা সিঁড়ি পেরিয়ে। নামার সময় কোনো কষ্ট নেই, সব কষ্ট হচ্ছে ওঠার সময়। 2টো ফলস অলরেডি দেখে নিয়েছি, সীতা ফলস আর জোনা ফলস। এবার যাচ্ছি হুন্ড্রু ফলস। এই বাবা, হুন্ড্রু ফলসের নামটা একেবারে ভুল দিয়েছে। হুন্ড্রু লেখা ছিল। হ্যাঁ, এটা হুন্ড্রু ফলস। হুন্ড্রু ফলস? হ্যাঁ, এটা হুন্ড্রু ফলস না। হুড্রু হুড্রু করছে সবাই, দেখছি সবাই যারা বলছে তারাও হুড্রু বলছে, দেখেছিস? এনটা উচ্চারণ করছে না। পা কাঁপছে, সিঁড়ি নামতে হচ্ছে না। ব্যাস, ওই সিঁড়িটা লাস্ট সিঁড়ি। আবার আছে, আবার ওইদিকে। হ্যাঁ, ওইদিকে আছে। গল্প করতে করতে পেরিয়ে এলাম 745টি সিঁড়ি। রাঁচি থেকে 42 কিলোমিটার দূরে রয়েছে এই হুড্রু জলপ্রপাতটি। সুবর্ণরেখা নদীর 320 ফুট ওপর থেকে ঝর্ণা হয়ে নেমে এসেছে এটি। এই জলপ্রপাতটি বেশ খাড়ায়। বর্ষাকালে এটি একটি দুর্দান্ত রূপ নেয় বন্ধুরা, তবে শুষ্ক মরশুমেও এটি একটি আকর্ষণীয় পিকনিক স্পটে পরিণত হয়। এই জলপ্রপাতটির একটি মনোমুগ্ধকর দৃশ্য তো রয়েইছে, সাথে ভ্রমণকারীরা কিন্তু এখানে এলে ঘন জঙ্গলের মধ্যে দিয়ে ট্রেকিংও করতে পারেন। ব্যাস, আর কি, এবার আবার হোটেলে ফিরে যাওয়ার পালা। যাওয়ার পথে গাড়ির ড্রাইভার দাদা বলল, সামনেই একটা অপূর্ব সুন্দর ড্যাম রয়েছে, নাম গেতালসুদ ড্যাম। ড্যামটা অসাধারণ লাগছে। এখানে বাঁধের ধারে দাঁড়িয়ে এক দৃষ্টিতে সূর্যাস্ত দেখার অভিজ্ঞতা কিন্তু বেশ অন্যরকম। দিনের শেষে এই সূর্যাস্ত দেখার লোভ আর কেই বা ছাড়তে পারে, তাই না? হ্যালো, এখন মোটামুটি 5:30টার মতো বাজে। এখন দাঁড়িয়ে আছি গেতালসুদ ড্যামে। তো দেখো, সূর্য অস্ত যাচ্ছে, অসাধারণ একটা সিনারি। কি সুন্দর, দারুণ লাগছে, অপূর্ব সুন্দর। এই যে হাতে নিয়ে নিলাম, দারুণ লাগছে। সারাদিন খুব এনজয় করেছি, তোমাদের সাথে পুরোটাই শেয়ার করলাম।
এখানে দাঁড়িয়ে থাকতে থাকতে সূর্যাস্ত দেখে আমার একটাই কথা বারবার মনে হচ্ছিল, এই অপূর্ব সুন্দর দৃশ্যটা দেখে মনে হচ্ছিল কেউ যেন একটা বিশাল বড় ক্যানভাসে রং তুলির টানে এই সুন্দর একটা সূর্যাস্তের ছবি এঁকেছে। চলো তাহলে এবার বেরিয়ে পড়ি। সারা দিনের এই প্রকৃতির অপূর্ব লীলাকে মনের মণিকোঠায় আবদ্ধ করে জীবনের এই অধ্যায়টাকে আরও একটু সযত্নে বড় করে নিলাম। আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও বন্ধুরা, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হবে অন্য কোনো দিন অন্য আর একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো ও সাবধানে থেকো।